আজকে আমি বানাবো চিকেন উইংস। এই জন্য আমি 10 পিস চিকেন উইংস নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ ভিনেগার। এখন সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই মাঝে আমি বারবিকিউ সসটি রেডি করে নিচ্ছি। একটি বাটিতে আমি হাফ কাপ বারবিকিউ সস নিয়ে নিচ্ছি। দিয়ে দিব 1/3 কাপ টমেটো সস, 3 টেবিল চামচ মধু দিয়ে দিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে মিক্স করে নেব। এখন আমি ময়দার একটা মিক্সচার রেডি করে নেব। নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1/3 কাপ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ অরিগানো, 1 চা চামচ লবণ, আর সবশেষে 1 চা চামচ গুঁড়া মরিচ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। এখন একে একে উইংসগুলো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। উইংসগুলো দিয়ে ময়দার সাথে একটু চেপে চেপে মেখে নেব। উইংসগুলো আমি একটু হালকা ছেড়ে তারপর আমি প্লেটে উঠিয়ে নেব। আমি এখানে একবার কোট করেছি, আপনারা চাইলে 2 বার কোট করতে পারেন। উইংসগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে একে একে উইংসগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উইংসগুলো মিডিয়াম হিটে 10 থেকে 12 মিনিট ভেজে নিব। একটি প্যানের মধ্যে 2 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটার গলে গেলে যে বারবিকিউ সসটা রেডি করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিব। সসটা যখন ঘন হয়ে আসবে তখন উইংসগুলো দিয়ে দিব। হয়ে গেল মজাদার বারবিকিউ উইংস।